আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমজান ফিশিং স্টোরে সবাইকে স্বাগতম। তো দেখতে পাইতেছেন ফুল একটি প্যাকেজ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, প্রাইস সহ সব কিছু জানতে পারবেন ভিডিওর মাধ্যমে। তো এটি হচ্ছে ফিশারম্যান 8 ফিটের একটি অ্যান্টিনার রড। ফিশারম্যান 8 ফিটের একটি অ্যান্টিনার রড। এটা হচ্ছে আপনার ফুল প্যাকেজের সাথে থাকবে। আপনারা চাইলে 8 ফিট, 9 ফিট, 10 ফিট নিতে পারবেন। এটা হচ্ছে পুরাটাই রেড কালার, দেখেন খুবই শক্ত এবং মজবুত। অল্প কম দামের প্যাকেজ, অল্প টাকায় এত ভালো সিপ কোথাও পাবেন না। এটা হচ্ছে আপনার ফর্ম দিয়ে হাতলটা ধরার মতো, এখানে রিল লাগাইতে হবো। এটা হচ্ছে হাতল, ফর্ম দিয়ে ভালো করে দেওয়া আছে। এটা হচ্ছে ফিশারম্যানের 8 ফিটের রড। আরও থাকতেছে হচ্ছে আপনার 3000 সিরিজের রিল মেটালের। গিয়ার রেশিও হচ্ছে 5.2.1, গিয়ার রেশিও 5.2.1, পুরাটাই মেটাল। এবং দেখি এটি হচ্ছে আপনার 3000 সিরিজের একটি রিল। 3000 সিরিজ, SM 3000 সিরিজ, DS 3000 সিরিজ চাইলেও নিতে পারবেন। 4000 সিরিজ আছে, 5000 সিরিজ আছে এবং 3000 সিরিজ আছে। দেখি সুতা কত mm আটবে। 25 mm আটবে হচ্ছে 125 মিটার, 25 mm আটবে 125 মিটার, 30 mm আটবে 110 মিটার, 35 mm আটবে 85 মিটার। সুতাও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হাঁটবে। আরও থাকবে হচ্ছে আপনার রিল থাকবে 3000 সিরিজের। উইল্ডো প্রো থাকবে সুতা 200 মিটারের। চাইলে আপনারা কার্ভ এক্সপার্ট এবং বিচ্ছু প্রো ক্লাস চাইলে নিতে পারেন। উইল্ডো প্রো এটার সাথে থাকবে, খুবই শক্ত 200 মিটারের সুতা। আরও থাকবে টোন ফাতনা, দেখেন ফাতনা। এটি হচ্ছে বড় সাইজের, এটা হচ্ছে বড় সাইজের, এটি হচ্ছে একটু মাঝারি সাইজের, এটি হচ্ছে একটু ছোট সাইজের। 3টি টোন থাকবে, স্টপার থাকবে, সীসা থাকবে, সুইবেল থাকবে। ফুল প্যাকেজ, মাছ ধরার চারা থাকবে। ফুল প্যাকেজ আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এই প্যাকেজটার মূল্য থাকবে মাত্র 1800 টাকা। পুরা প্যাকেজটা নিতে পারবেন আপনারা মাত্র 1800 টাকায়। ফুল প্যাকেজ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে মাল দিতে পারবো, কিন্তু হোম ডেলিভারিতে নিতে হলে আপনাদের ফুল টাকা পেইড করতে হবে, তাহলে হোম ডেলিভারিতে চলে যাবে। আর কন্ডিশনে নিলে আপনার থানা পর্যায়ে এবং জেলা পর্যায়ে মাল যাবে। তো দেখতে পাইতেছেন ফিশারম্যানের সিপ, এই ফুল প্যাকেজ মাত্র 1800 টাকা। চাইলে আপনারা নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে।